হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকে রিভিউতে থাকবে কিন্তু খুবই স্পেশাল যে ড্রোনগুলো, যারা নিয়ে মোটামুটি কিছু ব্লগ করতে চাচ্ছেন বা টুরিস্টে নিয়ে যাচ্ছেন এবং প্রফেশনাল সিরিজের যে ড্রোনগুলো, আজকে আমরা সেগুলো ড্রোন নিয়ে একটা ব্লগ করবো ভিউয়ার্স। আর সর্বপ্রথম এগুলোর মধ্যে যে ড্রোনটা আমি দেখাবো, মডেলটা আমি বলে দিই, SG906 ম্যাক্স। আর এটা কিন্তু ভিউয়ার্স, সেটা কি কি ফিচার থাকবে এবং এটা কিরকম কন্ট্রোলিং হবে বা ফ্লাইং মোডটা, সব আজকের এই ভিডিওতে আমাদের দেওয়া হবে ভিউয়ার্স। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আর মেনলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু ড্রোনটার ভিতরে কিন্তু খুবই বিগ সাইজের একটা ড্রোন এবং উপরে কিন্তু একটা সেন্সর দেওয়া আছে। এটা কিন্তু আপনার সেন্সর, আর নিচে কিন্তু এখানে ক্যামেরা দেওয়া আছে। আর ক্যামেরা কিন্তু আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা কিন্তু গেমবল ক্যামেরা, যেটা আপনার ক্যামেরা কিন্তু একদম গেমবল থাকবে এবং 4K কোয়ালিটির ভিডিও করতে পারবেন ভিউয়ার্স এটা। আর আমি যদি আপনাকে জিনিসটা আনবক্সিং করে দেখাই ভিউয়ার্স আপনাদের, খুবই সুন্দর চমৎকার একটা, কিন্তু সাথে কিন্তু ভিউয়ার্স একটা কিন্তু ব্যাগও থাকবে। আপনি কিন্তু ড্রোনটাকে ক্যারি করার জন্য খুবই চমৎকার একটা ব্যাগ পেয়ে যাবেন সাথে। দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর একটা ব্যাগ সহ কিন্তু ড্রোনটা পাবেন ভিউয়ার্স, খুবই চমৎকার। ব্যাগটা কিন্তু অনেক হেভি। আর এটার ভিতরে যে ড্রোনটা থাকবে, আমরা ড্রোনটা এখন আপনাদের আনবক্সিং করে দেখাই ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন এই সেই যে ড্রোন, আর ড্রোনটা কিন্তু খুবই হেভি। এই দেখেন, এটা কিন্তু আপনার গেমবল ক্যামেরা থাকবে। আমি যদি ক্যামেরাটা এখন দেখাই করে, এই যে এটা কিন্তু আপনার গেমবল ক্যামেরা এবং এটা কিন্তু 4K রেজোলিউশনের ভিডিও আপনি করতে পারবেন ভিউয়ার্স। আর এটার চাইলে কভারটা এখানে লাগাই দিতে পারবেন সুন্দর। এখানে একটা কভার সিস্টেম আছে, এটা যেটা চাইলে আপনি লাগাই দেওয়া যাবে এটা। আর এছাড়াও কিন্তু ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনার রিমোট থাকবে। রিমোটটা কিন্তু হবে অবশ্যই চার্জার সিস্টেম। এটা কিন্তু কোনো ব্যাটারি লাগবে না, এটা আপনার চার্জার সিস্টেম হবে। আর এটার সাথে কিন্তু আপনার পাবেন এই সেই সেন্সর। এটা কিন্তু সেন্সরটা এই কারণে ভিউয়ার্স দাও, আপনি দেখতে পাচ্ছেন সেন্সরটা কিন্তু আপনার যেহেতু কোথাও চালানোর সময় যাতে বাড়ি না খায়, সেখান থেকে যে আপনাকে মুভ করে যদি কোথাও ওয়ালের সাথে যেতে চায়, এটা কিন্তু সেন্সরে আপনার ওয়ালের দিকে যাবে না, সেখান থেকে দূরে নিয়ে আসবে এটা। আর এছাড়া কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন ভিউয়ার্স পুরো এক সেট পাখা পাবেন। এখানে একটা পাখা পাবেন, এক সেট চার্জার পাবেন। এখানে চার্জার, একটা পাখা, স্ক্রুড্রাইভার সবকিছু ভিউয়ার্স এটার ভিতরে দেওয়া আছে। আর ড্রোনটা যদি আমরা এখন আনবক্সিং করে দেখাই, এবং খুবই হেভি, কিন্তু অনেক বিগ সাইজের ড্রোনটা কিন্তু অনেক বিগ সাইজের একটা ড্রোন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অনেক বিগ সাইজের কিন্তু ড্রোনটা কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট। দেখছেন অনেক লুকিংটা দেখেন অনেক সুন্দর একটা, কিন্তু আর অনেক ওয়েট, জিনিসটা কিন্তু অনেক ওয়েট হবে ভিউয়ার্স। আর এটা কিন্তু আমরা এখন ফ্লাই করে দেখাবো, যেটা ব্যালেন্সটা কত সুন্দর, একদম স্মুথ থাকবে। আর আরেকটা ভিউয়ার্স বলি, এগুলো মোটর কিন্তু আপনি প্রতিটা মোটরে কিন্তু ব্লাস্টার মোটর। আর ব্লাস্টার মোটরটা কিন্তু সাধারণত ব্লাস্ট করে না বা নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। প্রতিটা মোটরে কিন্তু এখানে ব্লাস্টার মোটর পাচ্ছেন ভিউয়ার্স এগুলোতে, ঠিক আছে। প্রতিটা মোটরে দেখতে পাচ্ছেন ব্লাস্টার করা এবং ডুয়েল ক্যামেরা কিন্তু নিচেও কিন্তু আরেকটা ভিউয়ার্স থাকবে, এখানে একটা ক্যামেরা। আর এই ক্যামেরা কিন্তু আপনার গেমবল ক্যামেরা, এটার সাথে কিন্তু একদম 360 রোটেট করার জন্য গেমবল সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে এটার ভিতরে। তার কথা না বাড়ি ফ্লাই করাতে চলে যাচ্ছি। রিমোটটা যদি আমরা এখান থেকে দেখাই, রিমোটটা কিন্তু খুবই সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন এখানে। আর মোবাইল রাখার জন্য কিন্তু উপরে কিন্তু এখানে মোবাইল রাখার স্ট্যান্ড। আর আপনি যদি চান কোথাও মোবাইলটা রেখে নরমালি চালানো, সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন। আর এখানে যদি আমি রিমোটটা অন করি, এখানে কিন্তু আর ভিউয়ার্স এটা আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনারা জিপিএস সিস্টেম কিন্তু পাবেন। এখানে দেখতে পাচ্ছেন জিপিএস মোড, আপনারা জিপিএস মোড দিয়ে চালাতে পারবেন, প্লাস জিপিএস মোড ছাড়াও চালাতে পারবেন। আর এখান থেকে যত আপনার স্পিডটা দিবেন, তখন এখানে দেখছেন স্পিডের লেনগুলো কিন্তু আলাদা ধাপগুলো চেঞ্জ হতে থাকবে এটা। আর এটার কিন্তু আপনারা ভিউয়ার্স সবচেয়ে আরেকটা জিনিস, এখানে কিন্তু অনেক দেশের আপনার ক্যাটালগ দেওয়া আছে। আপনারা যদি এগুলো করতে চান, এখানে বিভিন্ন দেশের ক্যাটালগ দেওয়া আছে, যেটা দেখে আপনারা চাইলে কিন্তু ঘরে বসে বসে কিন্তু ভিডিওটা আরো পুরো এতে দেখতে পারবেন। এটা কিন্তু বিভিন্ন দেশের কান্ট্রির এখানে ক্যাটালগ দেওয়া আছে। আপনারা প্রতিটা কান্ট্রির আলাদা আলাদা করে এইগুলোকে ক্যাটালগ তৈরি করা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেশের আলাদা আলাদা ক্যাটালগ আলাদা আলাদা ভাষায় করা আছে। এবং কিভাবে আপনারা অপারেট করবেন এই বইটার ভিতরে সম্পূর্ণ নিয়মগুলো একদম দেখানো আছে ভিউয়ার্স সুন্দর করে এটা। তা আজকে ভিডিও এটাই, আমরা ফ্লাই করে দেখাই এখন।